আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা টায়ারের বিট কাটবো। তো আমরা পাটারি বাজার চলে আসছি। এটা হচ্ছে গাড়ির বিট, আপনারা দেখতেই পারতেছেন। আমি বিটটা যদি কাছ থেকে একটু দেখাই, দেখতেই পারতেছেন বিট মাঝখানে লেবেল হয়ে গেছে এই জায়গাগুলা। তো আজকে এটার বিট কাটার পরে দেখবো এটার লুকসটা কি আছে, আর এখানে বিট কাটালে কি সমস্যা অসমস্যা হয়, গাড়ির কি প্রবলেম হয় না হয়, বা বিট কাটার সুবিধা অসুবিধা কি, এটাও আমরা গাড়ির বিট কাটার পরে দেখব। গাড়িটা বেশ কিছুদিন চালিয়ে দেখবো যে আসলে কোনো প্রবলেম হয় কিনা বা কোনো প্রবলেম আছে কিনা। আর এটা হচ্ছে ইয়ামা এফজেড এর গাড়ি। এখানে টায়ারের কন্ডিশন মোটামুটি আছে, মাঝখানটা শুধু গেছে। আপনার প্রথমে দেখতে হবে যে টায়ারের যে মেইন ফেসটা এটা কতটুকু ক্ষয় হয়েছে আপনার। যদি এখানে আপনার সুতা চলে আসে তাহলে আপনি এখানে বিট কাটতে পারবেন না। তো দেখতেই পারতেছেন টায়ারটা মাঝখানে গেছে, মোটামুটি গেছে। তো এখানে আমরা এটার মধ্যে বিট কাটিং করে দেখবো যে আসলে কেমন হয় বিট কাটিংটা। তো দেখতেই পারতেছেন আমি টায়ারটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখতেই পারতেছেন। আর এটার বিট কাটবে হচ্ছে আমাদের এক বড় ভাই। তো চলেন কথা না বাড়ে আমরা সরাসরি আমাদের বড় ভাইয়ের কাছে চলে যাই, দেখি উনি কিভাবে এটার বিট কাটে। আর ওনাদের কাছে টায়ার পাবেন, প্লাস ওনাদের কাছে আরো অনেক কিছু আছে। যদি এখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ওনাদের কাছে হিউজ কালেকশন আছে টায়ারের। এসজেড এর কালেকশন আছে, এখানে ইয়ামার কালেকশন আছে, সুজুকি জিক্সার, এসএফ, অটো রিক্সা, টায়ার ব্যান্ড, মানে সেকেন্ড হ্যান্ড যত টায়ার আছে ওনাদের কাছে সব আপনারা টায়ার পাবেন। তো এখানে ওনাদের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো চলুন আমরা ভাইয়ের কাছে চলে যাই, দেখি ভাইয়া গাড়ির কীভাবে বিটটা কাটিং করে। কি করতেছেন, ভাইয়ের নাম হচ্ছে সোহেল। এই শপে আসলে আপনারা সোহেল ভাইকে পাবেন। সোহেল ভাই আসলে মাঠগাটটা খুলতেছে টায়ারের। মাঠগাটটা খোলার পর আপনার টায়ারটা ক্লিন করে নেওয়া প্রয়োজন। ক্লিন করার পরে আপনারা দেখতেই পারতেছেন বিট কাটার কাজ শুরু করে দিছে। তো আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ আপনাদের আসলে সময় অনেক মূল্যবান। তো এখানে বিষয়টা হচ্ছে যে আপনাদের যে টায়ারগুলো আছে, টায়ারগুলো যদি এরকম কন্ডিশনের হয় তাহলে বিটগুলো কাটতে পারবেন। আর যদি এর থেকেও খারাপ কন্ডিশনের হয়, সুতা বের হয়ে যায়, তাহলে আপনারা বিট কাটতে পারবেন না। তো বিট কাটার পর আপনারা দেখতেই পারতেছেন বিট কাটা এখানে শেষ। আর এখানে টায়ারটা মানে পানি দিয়ে ক্লিন করতেছে আর পরিষ্কার করতেছে। তো দেখতেই পারতেছেন অবশেষে গাড়ির যে ফাইনাল লুকটা, এটা হচ্ছে বিট কাটার পরে অবস্থা। তো আমরা এই গাড়িটা বেশ কিছুদিন এই বিট কাটার পরে চালিয়ে দেখছি। তো আমার কাছে মনে হয়েছে যে না, সব ঠিকঠাকই আছে, তেমন একটা সমস্যা নাই। তবে যারা হাইওয়েতে রাইড করেন বা দূরে যান, গাড়ি লং জার্নিংয়ে অন রোডে চালান, তাদের জন্য আমি বলবো যে নতুন টায়ারই ঠিক আছে। তারপরেও যাদের বাজেট কম আছে তারা এই টায়ারটা বিট কাটে নিতে পারেন। আর তাছাড়া যদি নতুন বা ওয়াকশন বা সেকেন্ড হ্যান্ড টায়ার কিনতে চান, তাহলে আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নিতে পারেন। আর ওনাদের কাছে আপনারা সেকেন্ড হ্যান্ড টায়ারও পাবেন, আমি ওনাদের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।